আসসালামু আলাইকুম। আজ এই বৃষ্টি ভেজা রাতে হঠাৎই সিদ্ধান্ত নিলাম আমরা যাব ঢাকায় অবস্থিত বিখ্যাত শাহী কাচ্চি মামা বিরিয়ানি হাউসে। কিন্তু অপেক্ষা করছি বৃষ্টি কখন থামবে। অবশেষে বৃষ্টি কিছুটা থেমেছে এবং লেগুনাতে করে রওনা হলাম। এবং এই হচ্ছে আশিক। এখন আমরা আছি ইডেন কলেজের সামনে, যেখানে রয়েছে হাজার রমণীয় অবস্থান। অবশেষে 25 মিনিট রাস্তা অতিক্রম করে পর আমরা এসে পৌঁছালাম কাঙ্ক্ষিত গন্তব্যে। প্রচুর বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই চাঙ্কারপুল, আর এই হচ্ছে সেই শাহী কাচ্চি মামা বিরিয়ানি হাউস। অবশেষে 10 মিনিট অপেক্ষা করার পর আমাদের সামনে হাজির হয়েছে গরম গরম খিচুড়ি ও গরু মাংস। আর অবশেষে আমরা থ্যাঙ্কস ফর ওয়াচিং। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।